হ্যালো ভিউয়ার্স, আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলেন আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব সহজে আপনাদের ভিডিও তৈরির জন্য যে কোনো ধরনের সাউন্ড ইফেক্ট ডাউনলোড করবেন একদম ফ্রি। আমরা অনেক সময় ভিডিও বানানোর জন্য আমাদের ইউটিউব ভিডিও অথবা টিকটক ভিডিও অথবা যে কোনো ধরনের ভিডিও এডিট করার সময় আমাদের অনেক ধরনের সাউন্ড ইফেক্টের প্রয়োজন হয়, যেগুলো আমরা ডাউনলোড করার সময় অনেক সময় অনেক ওয়েবসাইটে দেখা যায় যে এই সাউন্ড ডাউনলোড করার জন্য টাকা পে করতে হয় এবং সাইন আপ করার জন্য টাকা দিয়ে সাইন আপ করার পর তারপরে এই সাউন্ড ইফেক্টগুলো কিনে নিতে হয়। তো আজ আমি আপনাদের দেখাবো আপনারা একদম ফ্রি কীভাবে এই সাউন্ড ডাউনলোড করবেন। এমডি মিলন হোসেন নীল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। যদি এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব দিস চ্যানেল এন্ড প্রেস দ্য বেল আইকন। তো তার জন্য আপনারা চলে যান আপনাদের যে কোনো একটি ব্রাউজারে যাওয়ার পর সার্চ করবেন হচ্ছে www.pacdb.com। আমি আবারও বলছি pacdb.com। এইখানে সার্চ দেওয়ার সাথে সাথে এরকম একটা প্রথমেই চলে এসেছে দেখার মধ্যে ফ্রি, এখানে লেখা আছে ফ্রি সাউন্ড ইফেক্ট। তো আপনারা এটিতে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে দেখেন বন্ধুরা, এখানে একটি ওয়েবসাইটের মডেল চলে এসেছে। তো আপনারা কোন ধরনের সাউন্ড ডাউনলোড করতে চান দেখেন বন্ধুরা, এখানে দেওয়া আছে এবং ভিতরে আরও অনেকগুলো। তো এই দেখেন বন্ধুরা, এখানে যে কোনো ধরনের একটি সাউন্ড আপনাদের একটু শুনিয়ে থাকে। এখানে পিপল সাউন্ডে ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখেন বন্ধুরা, এখানে একটি অপশন চলে আসে। তো আপনি যে সাউন্ডটি শুনতে চান জাস্ট এখানে ক্লিক করবেন। গোপন কিছু দেখতে চাও নাকি? না, দেখতে চাই। তো জাস্ট বন্ধুরা, এগুলো যদি আপনি ডাউনলোড করে যেতেন তাহলে এই দেখেন বন্ধুরা, উপরে ক্লিক করবেন। জাস্ট যেটি ডাউনলোড করবেন এই পাশে ক্লিক করুন। ক্লিক করার সাথে এখন দেখেন বন্ধুরা, ডাউনলোড অপশন লেখা আছে। আমি আবারও দেখেছি, যেটি আপনারা ডাউনলোড করবেন জাস্ট সেটা লেখার উপরে ক্লিক করবেন। লেখার উপর ক্লিক করার সাথে সাথে এরকম ডাউনলোড অপশন চলে আসবে। জাস্ট আপনারা ডাউনলোড করবেন এবং এখানে দেখেন বন্ধুরা, ডাউনলোড শুরু হয়ে গেছে, অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে।